আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতেছেন একটা ওয়ালটন ব্র্যান্ডের 21 ইঞ্চি কালার টিভি। তো এই টিভিটার মূলত সমস্যা হচ্ছে পাওয়ার নেই। তো এই পাওয়ারটা অরিজিনালভাবে কিভাবে উঠায় আজকে আমি সেটাই দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন না। তো আমি এখন নাট খুলতেছি, আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তো আমি আজকে এই টিভিটা সার্ভিসিং করে দেখাবো অরিজিনালভাবে পাওয়ার কিভাবে উঠায়, আমি আজকে এটাই দেখাবো আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর বিশেষ করে নতুনদের ক্ষেত্রে অনেক উপকার হবে আর কি। তো যাই হোক, আমি নাটগুলো খুলে নিচ্ছি। এই দেখেন আমি নাটগুলো খুলতেছি। আমি নাটগুলো খুলে নেওয়া পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো এখন আমার নাটগুলা প্রায় খোলা শেষ। এই দেখেন আমি নাট খুলতেছি। হ্যাঁ, এই পিছনের নাটটা খুলতেছি আর কি। হ্যাঁ, আমার নাট খোলা প্রায় শেষ। তো নাট খোলা পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি অরিজিনালভাবে পাওয়ার কিভাবে উঠায় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো সার্ভিসিং করে। এ টু জেড বুঝিয়ে দেবো আজকে আপনারা কিভাবে সার্ভিসিং করবেন। তবে নতুন যেনারা আছেন মনোযোগ সহকারে যদি ভিডিওটা খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে সার্ভিসিং করে আর কি। তো যাই হোক, আমি টিভিটা খুলে দেখতেছি অরিজিনাল ব্র্যান্ডের সার্কিট, এটা ওয়ালটন। তো আমি এখন যেটা করব, আপনারা মনোযোগ সহকারে দেখেন। এখন এই হোম মিটার আছে, এই হোম মিটারের তার দুটো হাতে নেবেন। নেওয়ার পর এই যে দেখেন আমি নিয়েছি, এই যেটা হচ্ছে গ্রাউন্ড সেকশন। এই যে ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। 180 ভোল্টেজের যে ডায়োডটা আছে, এই ডায়োডটায় আপনারা লাল তারটা ধরে দেখবেন পাওয়ার ঠিক আছে কি না। তো আমি দেখতেছি পাওয়ার একদম নেই। এই যে দেখেন আমি লাইন দিয়ে দেখতেছি, একদম কারেন্টে ফুল লাইন ঢুকাইছি আর কি। ঢোকার পর দেখতেছি যে এখানে কোনো পাওয়ার নেই। তো আমি দেখতেছি যে এই 180 ভোল্টেজের যে এই ডায়োডটা এক সাইড জং ধরে খেয়ে ফেলছে। তো আমি এটা খুলে ঝালাইটা সুন্দর করে দিয়ে দিলাম। এই দেখেন ঝালাইটা ক্লিয়ার করে দিয়ে দিলাম। তারপরে দেখি এখন কি দেখায়, আপনারা ধৈর্য সহকারে দেখেন। ওয়াও, এই যে অলরেডি পাওয়ার উঠে গেছে অরিজিনালভাবে। তো আপনারা যদি এরকম অরিজিনাল পাওয়ার উঠাইতে চান, আমি যেভাবে দেখাইলাম বা দেখাইতেছি, আপনারা সেভাবেই কাজ করেন, তাহলে নিজেরাই নিজের বাড়ির টিভি একাই ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এভাবে কাজ করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই দেখেন টিভি অলরেডি চালু হয়ে গেছে। আমি চালু করে দেখাইতেছি আপনাদের। আমি যেভাবে অরিজিনাল পাওয়ার উঠাইলাম, আপনারাও কিন্তু চাইলে এভাবে উঠাইতে পারবেন। তো আমি দেখতেছি এখানে একটা ক্যাপাসিটর বর্তমানে জং ধরে খেয়ে ফেলছে। তো এই ক্যাপাসিটরটার মূলত কাজ কি আপনারা বলতে পারবেন? আমি বলে দিচ্ছি। এই ক্যাপাসিটরটা যদি এক সাইড খেয়ে যায়, তাহলে বুঝবেন ডিসপ্লের যে ছবিগুলো দেখায়, এই ছবিগুলো নেগেটিভ সাইজে এসে যাবে। তো এটা অসিলেশন বেড়ে দেয় আর কি। তো আমি এই ক্যাপাসিটরটা চেঞ্জ করে দিলাম। এখন দেখি ছবিগুলো কী রকম হয়। তো আমার বিশ্বাস ছবি একদম ক্লিয়ার হবে। তো আপনারা যদি আপনার বাড়ির টিভি যদি এরকম নেগেটিভ সাইজে ছবি দেখতে পান, তাহলে আপনারা ওই ক্যাপাসিটরটা 250 ভোল্টের যে ক্যাপাসিটরটা আছে এটা চেঞ্জ করে দেবেন, তাহলে দেখবেন যে 100 ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম ভিডিও আনার জন্য আমাকে সহযোগিতা করবেন আর লাইক করতে ভুলবেন না।